আসসালামাইকুম। আমরা কিছু প্রোডাক্ট আমাদের দেশে প্রথমবারের মতো লঞ্চ করতেছি। এটা একটা উন্নত মানের ট্রাক। এটা ডিএনএ আসে জাপানের মিৎসুবিশি কোম্পানি এবং জার্মানির মার্সিডিজ কোম্পানির টেকনোলজি দিয়ে এই ট্রাকটা তৈরি। অ্যাজ এ রেজাল্ট এটার ফুয়েল এফিসিয়েন্সি খুবই হাই, লংজিভিটি অনেক ভালো, অ্যান্ড মেনটেনেন্স ইজ ভেরি ভেরি গুড। আমি মনে করি এই ট্রাকটা যারা কিনবেন, যারা যে অপারেটররা কিনবেন, তারা এই ট্রাকটা কিনে লাভবান হবে। এটা টোটাল কস্ট ইফেক্টিভ ট্রাক এবং এই কোয়ালিটির ট্রাক আমি মনে করি নিজের প্রশংসা করে দেবে বাংলাদেশে ওয়ান অফ দ্য হাইয়েস্ট কোয়ালিটির ট্রাক এটা বাংলাদেশে এখন পর্যন্ত অনেক ধন্যবাদ।